আগস্ট মাসে জন্মগ্রহণকারী মানুষরা কেমন হন? বিভিন্ন মাসে জন্মগ্রহণকারীদের উপর সেই মাসের প্রভাব থাকে। আগস্ট মাসের জাতকদের চারিত্রিক বৈশিষ্ট্য অন্যদের থেকে অনেকটাই আলাদা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বছরের 12 মাসের মধ্যে প্রত্যেকটির পৃথক পৃথক গুণও রয়েছে। ঠিক এমনই গুণ উপস্থিত সেই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মধ্যে। আগস্ট মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর এই মাসের প্রভাব খাটে। জেনে নিন কেমন হন আগস্ট মাসের জাতকরা। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বিত্তবান হয়ে থাকেন এরা। সূর্য এদের সঙ্গে থাকে, তাই আগস্টে জন্মগ্রহণকারী জাতকরা সুপ্রচুর হয়ে থাকেন। উচ্চ স্তরের জীবনযাপন করেন এরা। উচ্চ পদে আসীন থাকেন। মা বাবার সেবক ও দরিদ্র অসহায় ব্যক্তিদের সহায়ক হন। দাম্পত্য ও সন্তান সুখে কোনো ঘাটতি থাকে না। নিজের পরোয়া না করে অন্যের সাহায্যে এগিয়ে আসেন আগস্টের জাতকরা। এরা বড় মনের মানুষ, উচ্চ ও উন্নত চিন্তা ভাবনা এবং সম্পর্কের প্রতি সৎ হন এরা। স্বভাব সৌম্য। এই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা শান্ত ও সুন্দর স্বভাবের হয়ে থাকেন। এরা সততার পথের পথিক। যে কোনো বিষয়ে সৎ থাকার চেষ্টা করেন। পাশাপাশি অপর ব্যক্তির কাছ থেকেও তাই প্রত্যাশা করেন। সব সময় নিজের গুণকীর্তন শুনতে ভালোবাসেন এরা। এমনকি মাঝে মধ্যেই নিজের মুখেই নিজের প্রশংসা করা থেকে বিরত থাকেন না। বিলাসবহুল জীবনযাপন। এই জাতকরা অসাধারণ ও বিলাসবহুল জীবনযাপন পছন্দ করেন, আর এর জন্য যথাসম্ভব চেষ্টাও করে যান। এই মাসের অধিপতি সূর্য, তাই কখনো কখনো নিজের উগ্র স্বভাবের কারণে কষ্টে থাকেন। চোখে ঐশ্বর্য মণ্ডিত ও বিলাসবহুল জীবনযাপনের ইচ্ছা থাকে বলে এরা জেদি, রাগী ও হিংসার পক্ষপাতী হয়ে পড়েন। মাথায় চুল কম থাকে। এদের শারীরিক গঠন সাধারণ। মাথায় চুল কম, স্বাস্থ্য ঠিকঠাক থাকে আগস্ট মাসে জন্মগ্রহণকারী ব্যক্তির। তবে বয়সকালে চর্মরোগ, ঘাটে ব্যথার শিকার হন এরা। তাই যুবাবস্থায় নিজের খাওয়া দাওয়ায় যত্ন নেওয়া উচিত এই জাতকদের। ভাগ্যশালী হন এরা। পরিশ্রম অনুযায়ী ফল পেয়ে থাকেন অনেক ব্যক্তি, কিন্তু আগস্টে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রে এটি খাটে না। এই জাতকরা প্রবল ভাগ্যের অধিকারী হন। অনেক সময় কম পরিশ্রমে খুব ভালো ফল লাভ করেন। স্বাধীন চেতা এই জাতকদের চরিত্রে একটি দোষ রয়েছে। ভালো সুযোগ পাওয়া সত্ত্বেও মুখ ফিরিয়ে নেন এরা। ফলে ভবিষ্যতে ভাগ্যোদয়ের পথে বাধা হয়ে দাঁড়ায় এদের এই স্বভাব। সন্দেহবাতিক হন। একবার কারো প্রতি নিজের মনে কোনো ধারণা করে নিলে শেষ পর্যন্ত সেই ধারণাই পোষণ করে যান। ভালো নেতা হন। আগস্টে যে ব্যক্তি জন্মগ্রহণ করেন তারা ভালো নেতা হন। এছাড়াও ভালো ম্যানেজার ও অধিবক্তা হতে পারেন এই জাতকরা। প্রদত্ত পরামর্শ ও তথ্য প্রয়োগের আগে প্রয়োজনে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নিন। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।